আইতে সাল যাইতে সাল, তার নাম বরিশাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুটা সময় বরিশালে কাটিয়ে এখন আমাদের সবার প্রিয় শহর ঢাকাতে ফেরার পালা। আর এইবারেও আমার ট্যুর পার্টনার হিসেবে থাকছে সোহাগ স্কেনিয়া হাইডেক বিজনেস ক্লাস বাস। এই বাসে আমার রাতের ট্রাভেলিং এক্সপিরিয়েন্স কেমন ছিল তা আপনাদের সাথে শেয়ার করার পাশাপাশি বরিশাল টু ঢাকা রুটের রাতের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে চলুন ইট পাথরের জাদুর শহর ঢাকাতে। I'm sorry for the change in the things I say. It's not that I don't notice, to me it's still the same. If I don't show a sign, I'm leaving my love blind, expecting you. বরিশাল শহরের বেশ কিছু জনপ্রিয় দর্শনীয় স্থান দেখে এখন অটো করে নাথুল্লাবাদ বাস টার্মিনালের দিকে যাচ্ছি, আর সেখান থেকেই ঢাকাগামী বাসে করে ঢাকাতে ব্যাক করব। প্ল্যান ছিল গ্রিন লাইনের বাসে করে ঢাকায় ফিরবো, বাট সন্ধে 6টায় গ্রিন লাইনের বাসে আমার পছন্দের সিটটি না পেয়ে এখন সোহাগ পরিবহনের কাউন্টারের দিকে যাচ্ছি। রাস্তার ওই পাশেই সোহাগের কাউন্টার, এক্স্যাক্ট লোকেশন বললে বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিসের বিপরীত পাশেই সোহাগ পরিবহনের কাউন্টার। আমি বুঝলাম না সোহাগের কাউন্টার সব শাটার নামিয়ে রেখে একটা শাটার খুলে রাখার কারণ কি। অবশ্য গ্রিন লাইনেও একই জিনিস দেখছি। যাই হোক, কাউন্টারের ভিতরে মানুষ আছে, চলুন ভিতরে প্রবেশ করে দেখে আসি কাউন্টারটি কেমন আর যাত্রীদের জন্য কি কি ফ্যাসিলিটিস রয়েছে। কাউন্টারটি ছোট হলেও যাত্রীদের বসার জন্য পর্যাপ্ত আসনের পাশাপাশি ওয়াশরুমের ব্যবস্থাও রাখা হয়েছে। এছাড়াও এই কাউন্টারটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। টিকিট বুকিং করে যখন কাউন্টারের ভিতরে বাসের জন্য অপেক্ষা করছিলাম, শ্রমিক ইউনিয়নের কিছু মানুষ এসে কাউন্টারের সকল মানুষদেরকে বের করে দিয়ে কাউন্টার বন্ধ করে দেয়। এরপর তাদের সাথে কাউন্টার ম্যানেজারকে তাদের অফিসে নিয়ে যায়। আর এইদিকে সোহাগ পরিবহন কর্তৃপক্ষ যাত্রীদের নিরাপত্তার জন্য পুলিশ নিয়ে আসেন, যা সত্যি প্রশংসার দাবিদার। কাউন্টার বন্ধ থাকায় কাউন্টারের স্টাফরা রাস্তায় দাঁড়িয়েই এখন টিকিট সেল করছে। কাউন্টার কেন বন্ধ রাখা হয়েছে সঠিক ইনফরমেশন স্টাফদের কাছ থেকে জানতে পারলে আমি অবশ্যই বাসে উঠে আপনাদের সাথে শেয়ার করব। কোচ নাম্বার 6527 যাত্রীরা একে একে করে সবাই বাসে প্রবেশ করছে। ঢাকা থেকে আসার সময় একই বাসে আমার একই স্টাফ ছিলেন, বরিশাল থেকে যাওয়ার সময়ও একই বাসে একই স্টাফ থাকছেন। ড্রাইভিং রুমে হাবিব ভাই বসে আছেন। দিনে তো ওনার ড্রাইভিং দেখেছি, রাতে তিনি এই রুটে কেমন ড্রাইভিং করেন এবার তাই দেখার পালা। এইবার আমি A2 সিটে বসে ট্রাভেল করব এবং এই সিট থেকে কেমন ভিউ পাওয়া যায় তা তুলে ধরার চেষ্টা করব। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ফ্রন্টের 3 সিটে আমাকে ছাড়া কোনো যাত্রী নেই। বলতে পারেন এক টিকিটের সাথে 2 টিকিট ফ্রি। এনিওয়ে, এটা মজা করে বলা। সন্ধ্যা 7:21 ড্রাইভার সাহেব ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। বাসটি ছাড়ার অফিসিয়াল সময় ছিল সন্ধ্যা 7:15। প্রায় 6 মিনিট লেট করে বাসটি ছাড়া হয়েছে। বর্তমানে সোহাগের বরিশাল শহরে একটি মাত্র কাউন্টার থাকায় তাই আর কোথাও থেকে যাত্রী তুলবে না, শুধুমাত্র যাত্রীরা যেখানে নামতে চাইবে সেখানে নামিয়ে দেওয়া হবে। বাসে যে ঘড়ি রয়েছে এটা আমাদের ঘড়ির সময় থেকে প্রায় 1 ঘন্টা 4 মিনিট এগিয়ে আছে। ড্রাইভার সাহেব বরিশাল শহর ক্রস করতে থাকুক, আর এই ফাঁকে সোহাগের কাউন্টার কেন বন্ধ রাখা হয়েছে তা জানিয়ে দিই। কাউন্টার স্টাফদের কাছ থেকে জানতে পারলাম শ্রমিক ইউনিয়ন থেকে তাদেরকে নাকি জানানো হয়েছে রাস্তার পাশে কোনো কাউন্টার রাখা যাবে না, নাথুল্লাবাদ বাস টার্মিনালের ভিতরে কাউন্টার রাখতে হবে, আর সেখান থেকেই নাকি যাত্রী তুলতে হবে। শ্রমিক ইউনিয়নের কাছে আমার প্রশ্ন, বাস টার্মিনাল থেকে যাত্রীদের বাসে ওঠার মতো পরিবেশ আছে তো? যাই হোক, সোহাগ পরিবহন কর্তৃপক্ষ যাত্রীদের জন্য কী পদক্ষেপ নেয় এখন সেটি দেখার বিষয়। কিছু পথ আসতেই গাইড সাহেব শুরুর ব্রিফিং দিচ্ছেন। সোহাগ পরিবহনের এসি সেকশনে এই জিনিসটা এখনও মেনটেন করছে। আজকাল তো অনেক অপারেটর শুরুর ব্রিফিং দেয়া বন্ধই করে দিয়েছেন। এইদিকে ড্রাইভার সাহেব 60 এর মতো স্পিডে টেনে যাচ্ছেন। ড্রাইভার সাহেব ওনার মতো বাস চালাতে থাকুক, আর এই ফাঁকে চলুন এই বাসের কিছু ইনফরমেশন জেনে আসি। সোহাগ পরিবহন বরিশাল রুটের জন্য কাগজে কলমে 4 ইউনিট কেনিয়া হাইডেক বাস দিয়ে সার্ভিস দেওয়ার কথা থাকলেও আসলে তারা 5 ইউনিট কেনিয়া হাইডেক বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। কিছুদিনের মধ্যে আরও 2 ইউনিট স্কেনিয়া হাইডেক বাস ঢাকা টু বরিশাল রুটে যুক্ত করতে পারে। এটা সম্পূর্ণই নির্ভর করছে সোহাগের স্কেনিয়া হাইডেক বাসগুলোর বরিশালবাসীর কতটুকু আস্থা অর্জন করতে পারে তার উপর। স্ক্রিনে নতুন 4 ইউনিট বাসের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখছি। সোহাগের হাইডেক বাসে ট্রাভেল করার সময় নাম্বারগুলো মিলিয়ে নেবেন।
ট্রাভেল ব্লগ 37-এ এই বাসের ইন্টেরিয়র সম্পর্কে একবার বলা হয়েছে, তাই আর বলছি না। ঢাকা টু বরিশাল রেগুলার ফেয়ার 1200 টাকা। www.shohagh.com এই ওয়েবসাইট থেকে টিকিট বুকিং করার পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করে আপনাদের টিকিটটি বুকিং করতে পারবেন। ভেবেছিলাম রাতে হয়তো এই দিকের রাস্তার সৌন্দর্য খুলনা টু গোপালগঞ্জের মতো হবে, কিন্তু এই ভুতুরে অন্ধকার দেখে হতাশ হলাম। আর এই দিকে ড্রাইভার সাহেব প্রায় 80 স্পিডে টেনে যাচ্ছেন। 80 স্পিড দেখে আমি সাথে সাথে সিট বেল্ট পরিনি, কারণ এই হাইওয়েতে 3 চাকার যানবাহন পাশাপাশি অনেক বাজার রয়েছে। বাজারে সাধারণ মানুষের চলাচল থাকবে, এটাই স্বাভাবিক। কোনো কারণে যদি ড্রাইভার সাহেব হার্ড ব্রেক করেন, আমি আমার সিট থেকে ছিটকে সামনে গিয়ে পড়ব। এর ফলে আমার মেজর কোনো ইনজার্ড হতে পারে। প্যাসেঞ্জারদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা সোহাগ স্কেনিয়া হাইডেক বাসের A2 সিটে ট্রাভেল করবেন অবশ্যই সিট বেল্টের যথাযথ ব্যবহার করবেন। বলা তো যায় না কখন কি হয়। সেফটি ইজ দ্য ফার্স্ট প্রায়োরিটি। সেফটির কথা যেহেতু উঠেছে, এই বাসে যাত্রীদের জন্য কেমন সেফটি ইকুইপমেন্ট রয়েছে চলুন একটু দেখে আসি। কোনো কারণে যদি বাসে আগুন লেগে যায়, আগুন নিভানোর জন্য বাসের ভিতরে 2টি ফায়ার এক্সটিংগুইশার রয়েছে। দুর্ঘটনাবশত বাসের মেইন ডোর লক হয়ে গেলে বাস থেকে বের হওয়ার জন্য ইমার্জেন্সি এক্সিট ডোর রয়েছে। এছাড়াও ইমার্জেন্সি হ্যামার রয়েছে, যা দিয়ে গ্লাস ভেঙে বাস থেকে বেরিয়ে আসতে পারবেন। বর্ষাকালে রাস্তা অনেক পিচ্ছিল থাকার ফলে বাস ব্রেক করলে চাকা স্কিড করে, এতে অনেক দুর্ঘটনা ঘটে। চাকা যাতে স্কিড না করে এর জন্য এই বাসে ব্রেকিং সিস্টেমে ABS, EBS, রিট্রেডার অ্যান্ড ফুললি ইকো কন্ট্রোলার ব্রেক ম্যানেজমেন্ট সিস্টেম EBSS ব্যবহার করা হয়েছে। যারা ঢাকা টু বরিশাল রুটে বাসে রেগুলার যাতায়াত করেন তারা হয়তো জানেন বরিশাল টু ভাঙ্গা এই রুটটি কতটা রিস্কি। সামনেই বর্ষাকাল, বাংলাদেশের যেই রুটে ট্রাভেল করেন না কেন ট্রাই করবেন ভালো মানের এসি বাসে ট্রাভেল করতে। ড্রাইভার সাহেব হঠাৎ করে RGB লাইট অন করে দিলেন। রাতে এই লাইটিংগুলো দেখতে চমৎকার লাগে। আমার সিট থেকে আরেকটা যে জিনিস ভালো লাগে, অপর প্রান্ত থেকে যানবাহনের লাইটের আলো আমার চোখে লাগছে না, বাট রোড ভিউ দেখতে গেলে ভালোই প্যারা খেতে হচ্ছে। সোহাগের অফিসিয়াল চেকিংয়ের জন্য আমাদের বাস দাঁড়ায়। এখানে সব কাজ শেষ করে ড্রাইভার সাহেব এক্সপ্রেস হাইওয়ে দিয়ে ঢাকার দিকে ছুটে চলেছেন। এই চেকিংয়ের জন্য আমার কাছে কিছুটা মনে হচ্ছে সিটি বাসে ট্রাভেল করছি। ঢাকা, চিটাগং, কক্সবাজার রুটে চেকিং সিস্টেম না থাকলেও এই দিকের রুটে কেন যে এই চেকিং সিস্টেম এটাই বুঝলাম না। এইদিকে ড্রাইভার সাহেব মিটার বোর্ডের কাটায় কাটায় 100 ধরে টেনে যাচ্ছেন। বাসের স্পিড 100 হলেও ড্রাইভার সাহেবের ক্রুজ কন্ট্রোলিং প্লাস ড্রাইভিং অনেক স্মুথ লাগছে। আমার কাছে মনে হচ্ছে উনি দিন থেকে রাতেই ভালো ড্রাইভ করেন। অনেক বাস রিলেটেড গ্রুপে দেখা যায় কিছু যাত্রী পোস্ট করে বলছেন সোহাগের নিউ স্ক্যানিয়া হাইডেক বাস নাকি 110 থেকে 120 স্পিডে টেনে যায়, বাট আমার জানা মতে তাদের বাস 100তেই লক করা। কিছু এলিট বাস আছে যা পুরাতন ড্রাইভাররা স্পিড আনলক করে চালায়, বাট নিউ বাসে এগুলো করার কোনোই সুযোগ নেই। আমার কথা ট্রাস্ট করছেন না তাই তো? তাহলে চলুন হাবিব ভাইয়ের স্মুথ ড্রাইভিং দেখার পাশাপাশি ভাঙ্গা টু মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে রাতের সৌন্দর্য উপভোগ করি। I'm sorry for the change in the things I say. It's not that I don't notice, to me it's still the same. If I don't show a sign, I'm leaving my love blind, expecting you to read my mind. Well, I hope that you know that I hear that I don't let it show that I want you. There's not a way to explain that it couldn't be better. It's more than I ever thought.
It's more than I ever thought I could find. Put it all on the line. I'm in love with your design. Ooh, put it all on the line. I'm in love with your design. ঢাকার দিকে ঢুকছি আর জ্যাম না পেলে চলবে। জুরাইনের দিকে বিশাল এক জ্যামের দেখা পেয়ে যাই। বিশাল এই জ্যাম ঠেলে যখন হানি ফ্লাইওভারের দিকে যাচ্ছি, কয়েকজন বাইকার কিছুটা উল্টাপাল্টাভাবে বাইক চালায়। তারা অল্পের জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে যায়। তাদের মাথায় আবার হেলমেটও নেই। এখন অ্যাক্সিডেন্ট হলে এর দায়ভার আসলে কে নেবে? হানি ফ্লাইওভার থেকে নামতেই এমন এক বিশাল জ্যামের দেখা পেয়ে যায়। একজন যাত্রী ফেড আপ হয়ে বাস থেকেই নেমে যান। অবশেষে রাত 11:21 চলে আসি মালিবাগ রেলগেটে। আমাদের বাসটি সামনে থেকে ঘুরিয়ে এনে কাউন্টারের সামনে এনে দাঁড় করাবেন। মেনলি সেখানেই সব যাত্রীদের নামতে হবে। কাউন্টারের সামনে চলে এসেছি, আর এরই মাধ্যমে আমার আরেকটি ট্রাভেল ব্লগের ইতি টানতে হচ্ছে। ড্রাইভার সাহেবের কাছ থেকে বিদায় নিতে গিয়ে দেখি ড্রাইভার সাহেব হাসি মুখে আমাকে বিদায় জানাচ্ছেন। এই বাসে ট্রাভেল করে আমার যে জিনিসগুলো ভালো এবং খারাপ লেগেছে এবার তা আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই ভালো দিকগুলো বলছি। যাত্রীদের নিরাপত্তার জন্য সোহাগ পরিবহন কর্তৃপক্ষ যে পদক্ষেপ নিয়েছে তা সত্যি প্রশংসার দাবিদার। বাস এবং বাসের স্টাফ একই থাকায় তাদের নিয়ে আর কিছুই বলছি না। এবার খারাপ দিকগুলো নিয়েও কিছু বলি। ড্রাইভার সাহেব সম্পূর্ণ রাস্তায় ভালোভাবে ড্রাইভ করলেও ধলেশ্বরী টোল প্লাজা ক্রস করে আসার পর হানিফ এন্টারপ্রাইজের একটি নন এসি বাসের ড্রাইভারকে পানিশমেন্ট দেওয়ার জন্য কিছু সময় স্লো ড্রাইভ করেন, যার ফলে পিছনে থাকা যানবাহনগুলো স্লো চলছিল। একজন টপ ক্লাস অপারেটর এসি বাসের ড্রাইভারের এমন অ্যাটিটিউড আমার কাছে সত্যি ভালো লাগেনি। গাইড সাহেবকে ডাকার জন্য কলিং সুইচ কাজ করছিল না, যার ফলে অনেক যাত্রী একটু চিৎকার করে গাইড সাহেবকে ডাকছিলেন। সোহাগ পরিবহন কর্তৃপক্ষের নিকট আমার কিছু সাজেশন থাকবে। আপনাদের রুট যেহেতু বরগুনা পর্যন্ত নেওয়া, শুধুমাত্র বরিশাল শহর পর্যন্ত সার্ভিস না রেখে হাইরেক বাসগুলো কমপক্ষে ঢাকা, বরিশাল, কুয়াকাটা রুট পর্যন্ত দেয়া যেতে পারে। এতে আপনাদের আরও বেশি যাত্রী হবে। ঢাকা টু বরিশালের ফেয়ার 1200 টাকার জায়গায় 1000 টাকা হলে বেশি ভালো হতো। ভালো প্রোডাক্টের সাথে অ্যাগ্রেসিভ প্রাইস হলে তাতে কাস্টমাররা ভালো রেসপন্স করে। উপরের ওপিনিয়নগুলো আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলা। আমার ওপিনিয়নের সাথে আপনাদের ওপিনিয়ন ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। এনিওয়ে, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখন যেহেতু রমজান মাস, বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করবেন, নিজের জীবনকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।